শীতের রেশ কাটতে না কাটতেই প্রকৃতি লেগেছে বসন্তের ছোঁয়া। আর বসন্ত মানেই নতুন প্রাণের স্পন্দন। গাছে গাছে সবুজ পাতার মাঝে উঁকি দিচ্ছে ছোট্ট সাদা মুকুল। এ মুকুল লিচুর মুকুল। এই মুকুলগুলোই কদিন পর ছোট ছোট লিচুতে পরিণত হবে। লিচু গাছ থেকে ভেসে আসা মুকুলের মিষ্টি গড়ছে চারপাশ। বাতাসে মিশে থাকা এই সুগন্ধ মনকে শান্তি এনে দেয়। মুকুলে মুকুলে ছেয়ে গেছে লিচু গাছ।